করে তাহলে ঠিক আছে তাহলে এখানে একটা চায়ের কোম্পানি দিই কোম্পানি ঠিক আছে তো দিন ঠিক আছে ইউএসএ তে সাবমিট ওকে বল এটার ওনার হচ্ছে তার ই লার্নিং কোম্পানি হচ্ছে একটা ইন্ডিয়ান কোম্পানির সাথে তারা এমন কোথায় নাই ওভারঅল লার্নিং তারা অনেক বেশি স্বাগতম সবাইকে বিচার রিঅ্যাকশনে আজকে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আর আজকের ভিডিওটি হচ্ছে টাটা বিজনেস এম্পায়ার টাটার নাম কিন্তু অনেক শুনেছি অনেক বড় বিজনেস কোম্পানি সো টাটার বিজনেস কোম্পানি এত বড় যে পৃথিবীর 100 এরও বেশি দেশে তাদের ব্যবসা রয়েছে মাই গড এটা আমি জানতাম না তো টাটা বিজনেস এম্পায়ার টাটার যে বিজনেসটা ওয়ার্ল্ডে গ্রো হয়েছে কোথায় তাদের বিজনেস হ্যাঁ এবং কি ধরনের বিজনেস এই সব নিয়ে একটা ভিডিও আছে তো চলো ভিডিওটা দেখে আসি তো চলুন সবাই মিলে ভিডিওটি দেখে আসি তারপর এটা নিয়ে কথা বলবো Bombay House. This is a simple looking head office of the Tata Group in Mumbai, India. But Tata Group is anything but simple. Anything but simple. Started as a small trading company by Jamshedji Tata in 1868, Tata Group now has more employees than Toyota, Coke, Facebook, Microsoft, and Google combined. It now operates in over 100 countries. So let's tighten our seatbelts and take a world tour to witness the remarkable business empire of Tata Group. Our first stop is North America. Here, Tata Group owns the luxury hotel Taj Campton Palace in San Francisco, Taj Boston, and one of the world's finest and New York's iconic hotel, The Pier. Tata's Tetley Tea is the second largest tea company in the US and largest in Canada. They also own popular brands like Good Earth and America's third largest coffee company, 8 o'clock Coffee. Tata's IT service company, TCS, operates 24 offices in North America. And while their animation and design lab, Tata Elixir, also operates in 8+ locations in the region. In manufacturing sector, the group operates a soda ash mining company in Wyoming, iron ore mining company in Quebec, Canada, steel manufacturing facilities in Ohio and Pennsylvania, and also a coffee production plant. In all, Tata Group employs over 20,000 people in North America, about 3 times more than how many people Microsoft employs in India. Now let's travel to South America. TCS employs more than 8,000 people in 8 countries in South America. The group is also an investor in the first submarine fiber cable network between US and Brazil. Tata also owns the world's largest subsea fiber cable network. Today, 25% of world's internet routes travel over Tata's subsea networks. From South America, let's travel to Africa and land in the port city of South Africa, Cape Town. Here, Tata Group owns the historic luxury hotel Taj Cape Town. In nearby Zambia, they own Taj Pamodzi, one of the most luxurious hotels of the country. Tata's also operate 2 wind farms in South Africa and a hydroelectric power project in Zambia. The group also owns Jokels, South Africa's third largest tea company. Tata Trucks and Buses are one of the top sellers in Zambia, South Africa, and Kenya. In manufacturing sector, Tata owns a chemical plant in Magadi, Kenya, which is Africa's largest soda ash manufacturer, commercial vehicle assembly plant, and a steel plant in South Africa, and finally, a manufacturing and a power plant in Mozambique. From Mozambique, we will move to London, Buckingham Palace, Queen's official residence. Close to the palace, Tata's own the luxurious Taj 51 Buckingham Gate Suites. The hotel also has the world's first Jaguar suite for all the Jaguar lovers. Nearby, the St. James Court Hotel is also owned by the group. Tata's Tetley is the largest tea company in the UK. Their other European tea brands include Vitex, a popular brand in Poland, Gemka,
the market leader in Czech Republic, and Grand, a coffee brand in Russia. Tata Steel is one of Europe's largest steel maker, and TCS has been awarded as the best employer in Europe. Jaguar Land Rover is also owned by Tata's and is the largest manufacturer of premium vehicles in Britain. The group also operates design centers in London and Paris, and one of the world's largest e-learning company in UK, Germany and Switzerland. Tata employs around 60,000 people in Europe and is also UK's biggest industrial employer. To end it all, Tata's also own a relatively small company called British Salt in the UK. An Indian company owns British Salt. Quite ironic if one remembers Gandhi's Salt March carried out against the British Raj only 88 years ago. Now let's travel all the way to Sydney, Australia. Here in Sydney, TCS began its first operations in Australia, and now the company operates across Australia and New Zealand with over 10,000 employees and clients like Qantas, Telstra and Commonwealth Bank. Tata's also own popular Australian coffee machine brand MAP and operate data centers across Australia through their partnership with NextDC. The group also holds stake in Carborough Downs coal project in Queensland, Australia. Finally, we have reached Asia. Let's start in the desert sands of the Middle East. Tata's Range Rover is one of the most sought-after four-wheel drives in the region. Tata Motors is also a leader in the medium and heavy commercial vehicle segment in GCC countries, while TCS has multiple offices in the Middle East, including an all-women IT services center in Riyadh, Saudi Arabia. The group also owns Titan. Titan Watches are a leading brand in Oman and Bahrain. They also own logistics company in UAE and the luxurious city hotel Taj Dubai near popular landmarks like Palm Jumeirah. Finally, Voltas, Tata's leading air conditioning brand, has completed major mechanical and air conditioning projects that include Burj Khalifa, Dubai, international airports in UAE and Bahrain, Ferrari Experience and F1 racetrack in Abu Dhabi. Southeast Asia. From deserts of UAE, we will move to South Korea. Here, Tata owns South Korea's second largest heavy commercial vehicle manufacturer, Tata Daewoo. In Singapore, Tata's steel plant is the largest single cut and bent steel operations worldwide, while the group is also the largest producer of long steel products in Thailand. Tata's also own stake in oil and gas blocks and coal reserves in Indonesia, and are developing power generation projects in Myanmar and Vietnam, and even operate a life sciences research company and own plantations in Singapore and Indonesia. Even Tata's Voltas has executed engineering projects like New Hong Kong International Airport and Cyberport Business Park in Hong Kong, China. Here, TCS has 6 global delivery centers, Tata's own 2 rolling mills, a refractories factory, an auto parts factory, green tea manufacturing plant, and also have a Jaguar Land Rover assembly plant. We have reached South Asia, the beautiful and scenic Maldives. Here you will find the lush Taj Coral Reef with white sands and scenic view. Moving ahead to Sri Lanka, Taj owns the picturesque Taj Bentota and 2 more hotels in Colombo. Tata's also provide telecommunication services in Nepal and Sri Lanka, and have even deployed a hydro project in Bhutan. After our long world tour, we have finally reached India. Here, TCS is the largest Indian company. TCS becomes the first Indian company to hit $100 billion in market cap. Tata Motors is a leader in commercial vehicles segment. Titan Company is India's largest manufacturer of branded watches. Tata has also run largest jewelry store chain Tanishq, while their Tata Power is India's largest integrated power company. Tata's also own steel plants,
tea plantations, automobile manufacturing units, chemical factories, and even own mobile networks and DTH company Tata Sky. Not only that, they operate airline Vistara and also manufacture defense helicopters and equipments. Even Starbucks in India is jointly owned by the Tatas. Tata has not only created a massive business empire, but also multiple social institutions like cancer treatment centers, mathematics and science research institutes, and also the first planned industrial city of India, Jamshedpur. 66% of the group shares are held by a charity trust. Across the world, the company has been involved in multiple social programs. Tata is truly an incredible company and has traveled a long way from Mumbai to be now present all across the world. All I can say is, this is Tata's business empire. বিশাল বড় ইতিহাস না? হ্যাঁ, সেটা তো 1800 কত সাল যেন দেখালো, তখন থেকে শুরু হয়েছে। এটা অনেক অনেক লম্বা একটা ইতিহাস। আমার কাছে মনে হচ্ছে যে ওর যেটা বললো যে ফেসবুক, তারপর হচ্ছে মাইক্রোসফট, গুগল, ওখানে তাদের ইনভেস্টমেন্ট আছে, তাদের এমপ্লয়ি বেশি এবং তাদের ইনভেস্টমেন্ট আছে ওই সব জায়গাতে। এবং তাদের কিন্তু বড় কোম্পানিগুলোর মধ্যে যেটা হচ্ছে আইটি কোম্পানিটা অনেক বড়, তারপর হচ্ছে প্রচুর পরিমাণে হোটেল আছে, হ্যাঁ, এবং বিভিন্ন দেশে বড় বড় হোটেলগুলো তাদের, তাছাড়া হচ্ছে রড স্টিল। কত টাকা লাগবে একদিন যদি তাজ হোটেলে থাকতে চাও তাহলে? না, সেটা তো থাকা যাবে, থাকা যাবে না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এগুলো খুবই মানে এক্সপেন্সিভ হোটেল, হ্যাঁ, সেগুলো। হোটেল ব্যবসায় কিন্তু মানে সেরকম লাভও আছে, না হলে সে প্রত্যেকটা দেশেই কিন্তু তার কম বেশি দেখা যাচ্ছে যে হোটেল বিজনেস। হ্যাঁ, হয়তো বা গিয়েছে বিজনেস করার জন্য, বিজনেস করতে গেলে থাকতে হবে, তো ঠিক আছে তাহলে একটা হোটেল দেওয়া যাক, এরকম হতে পারে। চা খেতে হবে তাহলে ঠিক আছে, তাহলে এখানে একটা চায়ের কোম্পানি দিয়ে দিই। ঘুরতে যাওয়ার পর দেখা গেছে যে প্রত্যেকটা জিনিস প্রয়োজন অনুযায়ী সে ওখানে মানে টাটার যে যারা কর্ণধার ছিল তারা ওখানে গিয়েছে এবং সেভাবে বিজনেস এস্টাবলিশ এশিয়ার মধ্যে বা যেটা দেখালো মিডল ইস্টে, কোরিয়া এবং হচ্ছে আফ্রিকাতে, তো এইসব জায়গার জন্য কিন্তু সব ধরনের গাড়ি সহজে প্রযোজ্য না, তো ওদের মেকানিক্যাল থেকে শুরু করে সবকিছুতে ভালো। আমার কাছে মনে হয়েছে যে এইসব জায়গার জন্য উপযুক্ত করে তারা তৈরি করেছে, যার কারণে এইসব জায়গা কোম্পানি টিকে আছে এতদিন ধরে, টিকে আছে, কারণ একটা বড় কোম্পানি চালানো কিন্তু এত সহজ খানি কথা না, কারণ এতগুলা দেশের মধ্যে বিভিন্ন কালচারের মানুষ, বিভিন্ন রকম মানুষ, তার মধ্যে এতগুলো কোম্পানি টিকে আছে, এতগুলো প্রজেক্ট চলছে, আর এতগুলো মানুষকে সমন্বয় করে কাজ করাটাও কিন্তু অনেক বিশাল ব্যাপার, কারণ এক এক দেশের ডিফিকাল্টিস এক এক রকম, তারপরও তাদের যে কোম্পানিটা এত 100-এরও বেশি দেশে কাজ করছে, তো সেটা আমার কাছে মানে অভাবনীয় একটা বিষয়। ইউএসএ তে ওদের বিজনেসে যেমন হচ্ছে যে ওদের চা কোম্পানি যেটা, সেটা হচ্ছে ইউএসএ তৃতীয় এবং কানাডায় কিন্তু প্রথম। হ্যাঁ, সেটাই তো, তারা ইন্ডিয়ান হয়েও যে ওরকম একটা জায়গাতে যে এত বড়, তারাই প্রথম একটা কোম্পানি, মানে তাদের দেশে একটা ভিন্ন দেশে তারা ফার্স্ট একটা কোম্পানি হিসেবে আছে। নট অনলি দিস, ইউএসএ তে কিন্তু তারা মোটামুটি একটা বড় আইটি কোম্পানিও, যে জন্য তারা হচ্ছে সাবমেরিন কেবল, ব্রাজিল থেকে ইউএসএ যে সাবমেরিন কেবল এটার ওনার হচ্ছে তাজ, মানে তাজ বলতে যেটা বোঝাচ্ছে টাটা বিজনেস, হ্যাঁ, বিজনেসের একটা অংশ। আর তাদের হচ্ছে ইউএসএ তে এবং কানাডায় মাইনিং কোম্পানি আছে, স্টিল মিনিং কোম্পানি, সব মিলে হচ্ছে 20,000-এর উপরে এমপ্লয়ি কিন্তু শুধুমাত্র ইউএসএ এবং কানাডার মধ্যে, এবং ওয়ার্ল্ডের যে ইন্টারনেট আছে তার 25% আফ্রিকাতে তো ওদের হোটেল আছে, মাইনিং কোম্পানি আছে,
সব মিলে আফ্রিকাতেও কিন্তু ওরা এক্সপ্লোর করেছে। হ্যাঁ, অনেক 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 জায়গাতে, বিশেষ করে জাম্বিয়ার কথা শুনেছি। আমার একটা ফ্রেন্ড আছে জাম্বিয়ার, তো ওর কাছে অনেক গল্প শুনেছি ওদের দেশের। কিন্তু এটা আমি জানতাম না যে একজন ইন্ডিয়ান ওখানে যে এত বড় কোম্পানি করে রেখেছে, বা ওখানে তাদের হোটেল আছে এত সুন্দর। ওখানে হোটেল, স্টিল প্ল্যান্ট, ট্রাক, এগুলা আসলে যদি কখনো যাই, জাম্বিয়া যাওয়া হয়, তবে অবশ্যই দেখবো। কেমিক্যাল প্ল্যান্ট আছে আফ্রিকাতে। তাছাড়া হচ্ছে ইউরোপের মধ্যে যেটা হচ্ছে যে ই লার্নিং কোম্পানি, অনেক বড় ই লার্নিং কোম্পানি হচ্ছে টাটা গ্রুপের, এটাও কিন্তু অনেক বড় জিনিস যে ইউরোপের মতো জায়গায় ই লার্নিং কোম্পানি হচ্ছে একটা ইন্ডিয়ান কোম্পানির হাতে। আর আমার কাছে মনে হয়েছে যে যারা এই কোম্পানিটা চালাচ্ছেন তারা মনিটরিং বোর্ডে যারা আছে বা অন্যান্য ম্যানেজিং বোর্ডে যারা আছে তারা আসলেই অনেক ট্যালেন্টেড, অনেক ট্যালেন্টেড, যার মানে তুলনা করা যায় না। আর এই কারণে আমি মনে করি যে তারা যে সোশ্যাল ওয়ার্কগুলো করছে সেগুলো কিন্তু অনেক মানে কি বলবো, এটাকে ধন্যবাদ দিয়ে ছোট করা হবে যে এগুলো খুবই ভালো। কারণ দেখলাম যে একটা ম্যাথমেটিক্স একটা স্কুল বা ইউনিভার্সিটি খুলেছে তারা, তো রিসার্চ সেন্টারের মতো। তো এটা কিন্তু আসলে বাচ্চাদের বা মানুষেরই কিন্তু জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য একটা অনেক বড় ভূমিকা। তাছাড়া আরেকটা দেখলাম যে প্লান্টেশনের মতো এরকম কোন একটা তারা সিটি করেছে, যেটা হ্যাঁ, এটা আমার কাছে মনে হয়েছে এটাও অনেক বড় একটা ব্যাপার। কারণ এই ধরনের রিসার্চ সেন্টারগুলো কিন্তু মানুষকে আরো কি বলবো, এনভায়রনমেন্টের জন্য উপকারের দিকে হেল্প করতে পারে, তাছাড়া মানুষের উপকারের জন্য অনেক কিছু করতে পারে। তো আমার কাছে এই জিনিসগুলো ভালো লেগেছে যে তারা এই জিনিসটাও পাশাপাশি চিন্তা করে রেখেছে যে আমরা যে ওনারশিপ সেটা কিন্তু চ্যারিটি কোম্পানি, মানে টাটা কোম্পানি বছরে যত লাভ করবে তার 66% চলে যাবে হচ্ছে চ্যারিটি কোন একটা না, তাদের চ্যারিটি ইনস্টিটিউটগুলো আছে এগুলোর মধ্যে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। সেক্ষেত্রে আমার কাছে জিনিসটা মানে বলবো যে মানে তাদেরকে আমরা ধন্যবাদ দিতে চাই এই ব্যাপারটার জন্য যে তাদের তারা যে চ্যারিটিতে যে ধরনের হেল্প করেন, আমার কাছে মনে হচ্ছে খুবই। হ্যাঁ, শুধুমাত্র যে তারা কোম্পানি এরিয়া বাড়িয়ে চলে গেছে এরকম না, সাথে সাথে চ্যারিটি বেড়েছে সেটা অনেক ভালো হয়েছে। ইন্ডিয়ার মধ্যে তারা যেমন গোল্ডের বিজনেস করছে, তানিশ, আমরা তানিশের অ্যাড দেখে কখনো জানতাম না যে তানিশ আসলে টাটা গ্রুপের, এটা খেয়াল করিনি কখনো। তাছাড়া চায়নাতে ওদের বিজনেস আছে, তারপর হচ্ছে কোরিয়ার মতো জায়গায়, কোরিয়া একটা আমরা জানি যে টেকনিক্যালি, কিন্তু আসলে আমি কখনো চিন্তা করিনি যে ইন্ডিয়ান কোন কোম্পানি বিজনেস গ্রো হবে, বিজনেস গ্রো হবে। তো সেখানেও যে তাদের আসলে ধরনের কোম্পানি আছে এটা চিন্তা করা যায় না। যাই হোক, এটা আমার জেনে খুবই ভালো লাগছে যে না তারা চায়নাতেও যে তাদের ব্যবসাটাকে তারা বৃদ্ধি করতে পেরেছে সেখানে। কোরিয়ার মতো জায়গায়, কোরিয়া হচ্ছে টেকনিক্যালি খুব একটা স্ট্রং একটা কান্ট্রি, তারপর তাদের এখানে যে ট্রাকের যে বিজনেসটা করছে, হ্যাঁ, তো মোটর বিজনেসের ক্ষেত্রে ইন্ডিয়া বলা চলে যাচ্ছে কোরিয়াকে হেল্প করছে তাদের বিজনেস। তাছাড়া তাদের কিন্তু আরো বিজনেস দেখলাম যে সিঙ্গাপুর, মালয়েশিয়া, না মালয়েশিয়া মনে হয় দেখি নাই, সম্ভবত সিঙ্গাপুর এবং থাইল্যান্ডে, ইন্দোনেশিয়াতে তাদের বিজনেস গ্রো করেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে তারা এমন কোথায় নাই এরকম একটা ব্যাপার। হ্যাঁ, পাশাপাশি ভুটান, নেপাল, শ্রীলঙ্কা এগুলোতে ছোট ছোট এবং অনেক বড় বড় কোম্পানিতে তারা বিজনেস করছে। তো আসলে অনেক বড় একটা কোম্পানি, কোম্পানির কথা বলতে গেলে বলবো যে অনেক বড় একটা কোম্পানি এবং 100 মিলিয়ন, রাইট, যদি ভুল না বলি, তো তাদের আর্নিং। তো সেক্ষেত্রে বলবো যে সেটা হচ্ছে 100 মিলিয়ন শুধুমাত্র TCS, মানে হচ্ছে আইটি কোম্পানি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওভারঅল আর্নিং কিন্তু আরো অনেক বেশি হবে। তাদের ডিফেন্সের যে হেলিকপ্টার কোম্পানি সেটাও তারা অনরেট করে। তো আসলে তাদের অনেক ক্ষেত্রে অনেক অবদান রয়েছে। তো আমি মনে করবো যে আরো যেন তারা ভালো কোনো কিছু করতে পারে মানুষের জন্য। আর কাজ থাকলে মানুষ কাজ করতে পারবে, অলস মানুষ বসে থাকলে সমস্যা, সবসময় সমাজের জন্য সমস্যা, পার্সোনালি সমস্যা। তো তারা যত আরো প্রজেক্ট তৈরি করবে তত আরো সাধারণ মানুষের জন্য হয়তো আরো বেশি উপকার হবে, আরো চ্যারিটিতে তারা হেল্প করবে, আমরা এই আশাই করবো। হ্যাঁ, আরো বেশি নতুন নতুন তারা প্রজেক্ট নিয়ে আসুক, আমরা সেটাই চাই, মানুষের উপকার হোক। তো আমার মনে হয় আপনাদের টাটা বিজনেস এম্পায়ারের যে ভিডিওটি আমরা দেখলাম ভিডিওটি ভালো লেগেছে, সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটি মনে হয় ভালো লেগেছে আপনাদের।
আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করুন। আমাদের সঙ্গে বসে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের সঙ্গে বসে আর কি কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা অবশ্যই আমাদেরকে লিখে জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।